আমার ফার্মের উৎপাদিত মুরগির বাচ্চা, এই বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 3 দিন। এটা এক ভাই এখন নিয়ে যাবে। এই জায়গায় 250 বাচ্চা আছে। এটা বাহারসরের এক ভাই নিয়ে যাবে। সে আরও আগেও বাচ্চা নিছিলে, আলহামদুলিল্লাহ তার থেকে ভালো একটা প্রফিট তার আসছে। এখন 400 বাচ্চা চাইছে, কিন্তু আমি 400 বাচ্চা তাকে দিতে পারি নাই। তাকে আমি 250 বাচ্চা দিছি। তার কারণ অন্য ভাইরাও তাদেরকেও বাচ্চা দিতে হয়। মুরগির বাচ্চা আসা হচ্ছে কি, আপনার এই বাচ্চাটা যদি না মারা যায় এবং বোর্ডিংটা যদি ভালো হয়, তাহলে যে নেয় তারও পাইলে মজা লাগে এবং আনন্দ পায় এবং লাভবানও হতে পারে।